বাংলা ভাষার জন্য আত্মদান করা শহীদদের স্মরণে রচিত হয়েছে অসংখ্য গান। ১৯৫২ ভাষা আন্দোলন শুধু রাজপথে নয়, নাড়া দিয়েছিল কবি, গীতিকার, বাউল আর গ্রামীণ শিল্পীদেরও। সেই সময়ের কিছু গান আজও বাঙালির হৃদয়ে জাগায় শিহরণ। ভাষা আন্দোলনের ৫টি অমর গানের জন্মকথা নিয়ে এবারের প্রতিবেদন। ভাষা আন্দোলন শুধু রাজনৈতিক সংগ্রাম ছিল না, এটি ছিল সাংস্কৃতিক জাগরণ। রাজধানী থেকে গ্রাম বাংলা সর্বত্র ছড়িয়ে পড়ে প্রতিবাদের সুর। ভুলবো না সেই ২১শে ফেব্রুয়ারি গানটি রচনা করেন ভাষা সংগ্রামী গাজীউল হক। ১৯৫৩ থেকে ১৯৫৫ সাল পর্যন্ত প্রভাত ফেরিতে নিয়মিত গাওয়া হতো এই গান। সুর করেন তার ছোট ভাই নিজামুল হক। প্রথম পরিবেশনও করেন দুই ভাই একসঙ্গে। ভাষা আন্দোলনের সবচেয়ে জনপ্রিয় গান আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি। গানটি রচনা করেন আব্দুল গাফফার চৌধুরী। প্রথমে সুর করেন আব্দুল লতিফ, তবে পরবর্তীতে আলতাফ মাহমুদের সুরে ১৯৫৪ সালের প্রভাত ফেরিতেই গানটি পরিবেশিত হয়, যা এখন প্রাতিষ্ঠানিক সুর। ১৯৬৯ সালে জহির রায়হান তার চলচ্চিত্র জীবন থেকে দাওয়াতে গানটি ব্যবহার করেন। সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে। সালাম সালাম হাজার সালাম ভাষা শহীদদের স্মরণে রচিত আরেকটি হৃদয়স্পর্শী গান। গানটি রচনা করেন ফজল এ খোদা এবং সুর ও কণ্ঠ দেন আব্দুল জব্বার। ১৯৭১ সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে গানটি ব্যাপক প্রচার পায়। ২০০৬ সালে বিবিসি এর জরিপে সর্বকালের সেরা বাংলা গানের তালিকায় এটি স্থান পায়। গানটির স্রষ্টা আব্দুল লতিফ। জারির সুরে সহজ ভাষায় রচিত এই গান গ্রাম থেকে শহর সবখানে ছড়িয়ে পড়ে। তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি। লোকগীতি ধারায় রচিত তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি গানটি রচনা করেন শামসুদ্দিন আহমদ। ভাষা আন্দোলন আলোড়িত করেছিল আউল বাউল, বয়াতি ও কবিয়ালদের। তারা গ্রামগঞ্জে গেয়ে বেরিয়েছেন ২১এর গান। অনেকেই হয়েছেন হয়রানির শিকার। এই গানগুলো শুধু সঙ্গীত নয়, এগুলো বাঙালির আত্মপরিচয়ের দলিল। ভাষা শহীদদের প্রতি অবিনাশী শ্রদ্ধার সুর, যা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে যাচ্ছে। মাজহারুল তামিম, স্টার এন্টারটেইনমেন্ট।